আজকে আমি হচ্ছে খিলগাঁও যাচ্ছি, একটা ফুড রিভিউ দিব। সো দেখি সেখানে গিয়ে যে আসলে কেমন হয় সব কিছু, অ্যান্ড সাথেই থেকো। সো লেটস গো। My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid. সো আমরা চলে এসেছি, এখন লিফটে উঠবো, আর লিফটের 4-এ হচ্ছে রুফটপে রেস্টুরেন্টটা। Many things that I left unsaid. I can almost feel সো আমি এখানে মেনু দেখলাম ওদের, আর আমি এখান থেকে ওদের কম্বো 3টা ভালো মনে হলো, সেজন্য কম্বো 3 আর একটা গ্রিল চিকেন বার্গার অর্ডার করলাম। সো আমি ওদের বার্গারটা ট্রাই করতেছি, অ্যান্ড বার্গারটা ভালোই ছিল, অনেক মজা ছিল। আর ওদের প্রাইস অনুযায়ী বার্গারের সাইজটাও অনেক বড় ছিল, আর বার্গারের প্রাইসটা আমি সাইডে দিয়ে দিব। সো আমি এটাকে 10-এ 9.5 দিব। সো সব কিছু মিলায় ওকে ছিল। সো আমি যে কম্বো 3টা অর্ডার করছিলাম সেখানে হচ্ছে রাইস ছিল, 2টা চিকেন উইংস, ভেজিটেবল আর সফট ড্রিঙ্কস ছিল। my heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams. প্রায় খাবারটা শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমরা পিক তুলতে তুলতে অনেক টাইম চলে গেছে, এই জন্য আমাদের অর্ডার দিতেও অনেক টাইম লেগে গেছে। এখন এই তো প্রায় সন্ধ্যার দিকে খাওয়া শেষ হলো, আর মানে আমরা ফুল কম্বোটাতে 10-এ 10 দিব, কারণ খাবারটা খুবই অসাধারণ ছিল। কী কী খাবার অর্ডার করলাম, তো খাবারগুলোর মধ্যে সব কিছুই অনেক ভালো ছিল। আর বার্গারের প্রাইস অনুযায়ী বার্গার সাইজটা অনেক বেশি বড় ছিল, যেটা অনেক ভালো। আর মানে এটা একটা খেয়ে কমপ্লিট করতে পারে না এরকম একটা বার্গার। আর রাইসের মধ্যে সব কিছু ঠিক ছিল, পারফেক্ট ছিল রাইস, মানে মোটামুটি সব কিছুই ভালো ছিল, কোনো মানে কমপ্লেন নেই। আর আমরা হচ্ছে মানে যা অর্ডার করলাম সব কিছু শেষ। এখন আমরা হচ্ছে মানে একটু পরে আমরা হচ্ছে ওদের ডেজার্ট ট্রাই করব। তো দেখি ডেজার্ট থেকে কী ট্রাই করা যায়, তো সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। সো আমি মেনু দেখে ব্রাউনি অর্ডার করলাম। সো ব্রাউনিটা নিয়ে আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ ব্রাউনির প্রাইস অনুযায়ী খুবই ছোট ছিল সাইজটা, কিন্তু টেস্টটা ভালো ছিল। বাট যা এক্সপেক্ট করছিলাম সেরকম কিছুই ছিল না।
থেকে বের হয়ে আপনের দিকে যাচ্ছিলাম অ্যান্ড তালতলা আসছি, আপন কফি খাবো না এরকম তো হয়ই না। আর এখানে আজকে অনেক ভিড় ছিল, সো আমরা বসার জায়গা পাইনি, তাই আমরা নিয়ে বের হয়ে গেছি। Feel you walking in the distance, but I know that it's not reality. এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে।